এখন আমরা এক গাড়ির খান্দাত যাইলাম, গাড়ি একবারে ডুবাইয়ে অবস্থা নাই, পানিতে বেশে নিয়ে যাচ্ছে গাড়ি। এই দেখেন বাড়িঘরের অবস্থা। আমরা মেইন হাইওয়ে রোডও আছি। এই যে এইটা হাইওয়ে রোড, এখানে বর্তমানে অনেক খুব বেশি পানি। এই দেখেন পানির কি স্রোত, খুব বেশি স্রোত, পানির যে স্রোত দেখছেন। এই দেখেন আমার লঙ্গি লিয়ে খুব অসম্ভব, এখানে পানির অনেক স্রোত। অনেক স্রোত বা এই দেখেন মোবাইল লিয়া যাইব কি, মোবাইল লিয়া এইসব বাড়িঘর রাস্তা দেখেন, লাগের অর্ধেক বাড়ি ডুবাই লাইছে। লাইনা আছেন, আগে বেশি আসলা যাতায়াত এখন গেছে। এই দেখেন যাই না যাব মোবাইল